গ্রো লাইফের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে আপনি ককাটেল পাখির বয়স নির্ধারণ করতে পারেন। কারণ আমাদের মধ্যে অনেকেই ককাটেল পাখি কিনতে চায়, কিন্তু পাখির বয়স কিভাবে বুঝতে হয় কিংবা কি দেখে আপনি বুঝবেন যে আপনার এই ককাটেল পাখিটা প্রাপ্তবয়স্ক নাকি বাচ্চা, এটা বুঝতে না পারার কারণে আমরা অনেক সময় পাখি কেনার সাহস পাই না, বা পাখি কিনলেও আমাদের ছোট পাখিকে বড় পাখি বলে চালিয়ে দেয়, বা অসুস্থ পাখিকে সুস্থ পাখি বলে চালিয়ে দেয়। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মূলত কিভাবে আপনি আপনার যে ককাটেল পাখিটা কিনতে যাচ্ছেন তার বয়স নির্ধারণ করতে পারেন, বা যে কোনো পাখিকে দেখে তার বয়স কত হয়েছে সেটা বের করতে পারেন। তো বয়স নির্ধারণের জন্য প্রথমত আপনি বিভিন্ন উপায় ব্যবহার করতে পারেন, কিন্তু এর মধ্যে প্রধান 2-3টে উপায় নিয়ে আমি আজকে কথা বলবো। সর্বপ্রথম সবচেয়ে কার্যকরী যে উপায়টি আপনি ব্যবহার করতে পারেন সেটা হলো পাখির উল্টো পাশের পাখা দেখে। মানে এজন্য প্রথমে আপনার পাখিটাকে উল্টো করতে হবে, উল্টো করে এর ডানাটাকে মেলে ধরতে হবে। যখন আপনি এটাকে মেলে ধরবেন, আপনি দেখতে পাবেন কিছু ফেদার বাইরের দিকে রয়েছে এবং কিছু ফেদার বডির ভেতরের দিকে এসেছে। তো এই ফেদারের যে মুভমেন্ট যেগুলো বাইরের দিকে রয়েছে সেই ফেদারগুলো আপনি গুনবেন। যদি ফেদারের সংখ্যা হয় 7টা, তখন আপনাকে বুঝতে হবে এই পাখিটার বয়স কম। আর যদি আপনি দেখেন যে বাইরের ফেদার 7টা রয়েছে, তখন আপনি বুঝবেন এই পাখিটা কেবলমাত্র অ্যাডাল্ট হওয়া শুরু হয়েছে, মানে এটা সেমি অ্যাডাল্ট পাখি। যদি আপনি দেখতে পান পাখির বড় ফেদারগুলোর সংখ্যা 8টায় দাঁড়িয়েছে, মানে আমি সহজ কথা আপনাদের বলছি, আপনি পাখির ফেদারটা মেলে ধরবেন, যদি দেখেন 7টার নিচে আছে তবে বুঝবেন সেটা বাচ্চা, যদি দেখেন 7টা তবে বুঝতে পারবেন এটা সেমি অ্যাডাল্ট পাখি। আর যদি দেখেন পাখির ফেদারের সংখ্যা 8টায় গিয়ে দাঁড়িয়েছে তবে বুঝতে পারবেন ওরা এখন ডিম দেওয়ার জন্য উপযুক্ত হয়েছে, মানে অ্যাডাল্ট হয়ে গেছে। আর যদি আপনি ওদের বডির বড় ফেদারের সংখ্যা, মানে বাইরের দিকের বড় ফেদারের সংখ্যা 9টা বা 10টা দেখতে পান, তবে বুঝতে পারবেন পাখিটা বেশ বয়স্ক, এর বয়স অন্তত পক্ষে 1.5-2 বছরের বেশি হয়ে গেছে। যদি আপনি এটাকে সহজে বুঝতে চান তবে আমি আপনাদের বলার চেষ্টা করছি। যদি আপনার পাখিটার পালকের সংখ্যা 7টার নিচে হয় তবে বুঝতে হবে সেটা বাচ্চা পাখি, কারণ বাচ্চা পাখির পালক মানে অষ্টম পালকটা উঠতে একটু সময় লাগে, অন্তত 6-7-8 মাসের আগে এটা উঠে না। এক্ষেত্রে যদি দেখেন যে পালক 8টা হয়ে গেছে তবে বুঝতে হবে পাখিটার বয়স 8 মাস থেকে 1 বছর বা এর থেকে উপরে হয়ে গেছে, তার মানে এটা একটা প্রাপ্তবয়স্ক পাখি, ওইটাকে দিয়ে আপনি ডিম বাচ্চা উৎপাদন সবই করাতে পারবেন, ওটা ব্রিডিংয়ের জন্য উপযোগ্য। আর তৃতীয়ত, যদি আপনি দেখেন আপনার পাখির পালকের সংখ্যা 9টা বা 10টা হয়ে গেছে, তখন বুঝতে হবে ওই পাখিটার পর্যাপ্ত বয়স হয়েছে, তার মানে অন্তত পক্ষে 1.5-2 বছরের মতো বয়স হয়ে গেছে, এখন এই পাখিটা পুরোপুরি অ্যাডাল্ট। তো এই 3টা উপায়ে মূলত আপনি আপনার পাখির বয়সটা নির্ধারণ করতে পারেন। তাছাড়া বেসিক কিছু বিষয় রয়েছে, যেমন অনেক পাখির দেখা যায় যে বডিতে কেবলমাত্র লোম উঠছে, কারণ সেগুলো একেবারে বাচ্চা। তো এরকম নতুন লোম দেখে আপনি বুঝতে পারবেন যে পাখিটার বয়স কত। তাছাড়া প্রাপ্তবয়স্ক পাখি কিন্তু বডি আকৃতিগতভাবে একটু শক্ত সমর্থ হবে, আর বাচ্চাগুলো হবে একটু নড়বড়ে, ওদের পাগুলো অনেক বেশি গোলাপি থাকবে। তারপর প্রাপ্তবয়স্ক পাখির পাগুলো একটু উস্কো খুস্কো থাকবে, এগুলো কমন সিমটম দেখেও আপনি বুঝতে পারেন। তাছাড়া প্রাপ্তবয়স্ক পাখিগুলো সুন্দর শীষ করে ডাকতে পারবে, কিন্তু বাচ্চাগুলোর ডাক হবে আলাদা। বাচ্চাগুলো হচ্ছে গিয়ে নর্মালি ডাকবে, মা বাবার কাছে খাবার চাবে বা ওইরকম একটা বাচ্চা জাতীয় শব্দ করবে, কিন্তু বড় পাখিগুলো যেগুলো অ্যাডাল্ট, একটা ছেলে ককাটেল পাখি কিন্তু সুর করে শীষ দিয়ে ডাকতে থাকে, যেটা অনেকটা সুরেলা কণ্ঠের ডাক আমরা বলতে পারি, কিন্তু বাচ্চাগুলো কিন্তু এইভাবে ডাকতে পারে না। তো এই সমস্ত কমন যে বাহ্যিক সিমটম রয়েছে এগুলো দেখেও আপনি বুঝতে পারেন যে আপনার পাখিটা বাচ্চা নাকি বড়। তো এইভাবে আসলে আপনি বের করে নিতে পারবেন আপনার ককাটেল পাখিটার বয়স কত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ককাটেল এবং অন্যান্য পাখি পালন বিষয়ক এমনই দরকারি ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।